তার মধ্যে তো আমি স্কুলের জন্য বেরিয়ে যাই, কিন্তু এখন যা বৃষ্টি পড়ছে আর যা লাইটনিং হচ্ছে তো বাড়ি থেকে ইলিশ মাছ, তো আমাদের তো ইলিশ মাছ আছে তুলে বেরিয়েই টোটো পেয়ে গেছি, গাড়ি আর নিয়ে একদম বাড়ির দোরগোড়া থেকে হলো না। বাইকে এত বৃষ্টির মধ্যে টেনশন, আমি বললাম দেখো বাড়ির দোরগোড়া থেকে উঠবো, বাড়ির সামনেই আবার নেমে যাবো। কুনাল বসলে তাহলে মা তো রান্না করে রাত্রে কি খাবো, তাহলে বরঞ্চ সুইগি থেকে বিরিয়ানি অর্ডার করি। এখানে এসে বিরিয়ানি টোটো খুঁজতে বেরিয়েছি। দেখেছো ওয়েদারের অবস্থা কি, তো এখন মানে খুব টেনশন হচ্ছে যে স্কুল যাব কি করে। এই যে এরকম যদি ওয়েদার হয়, এত বৃষ্টিতে ছাতাও মানবে না, রেনকোটও মানবে না, কিচ্ছু মানবে না। তো ছুটির দিনে হলে ঠিক আছে, এনজয় করি আমরা, বাট ওয়ার্ক ডেসে হলে আমাদের খুব টেনশন হয়ে যায় যে রাস্তায় বেরোবো, কাজ করবো কীভাবে। আর আজকে দুধ কর্নফ্লেক্স নয়, মা দিয়ে দিয়েছে মটর সেদ্ধ, ব্রেড বাটার আর তার সাথে ডিম। তো মাঝে মাঝে মা সকালবেলা ব্রেকফাস্টে বানিয়ে দেয়, আর এটা আমার খুব ফেভারিট একটা ফুড। আপলোড হয়ে গেছে? হ্যাঁ, আজকে তো এক্সপোর্ট করে আপলোড বসিয়ে দিয়েছি, হয়েও গেছে, জাস্ট আমি ইয়ে করছি। আর আজকে ফাইনালি তাহলে ব্লগ যাচ্ছে, দুদিন তো যায়নি। বাইরের পরিস্থিতিটা একবার দেখো, বৃষ্টি তো বৃষ্টি, এত বৃষ্টি যে বলার কথা নয়, মানে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। তো এই বৃষ্টিতে বাড়ি থেকে বেরোনোটা খুব টাফ হয়ে যাবে। আর এখান থেকে তো আমার স্কুল কাছে দেখা যাচ্ছে না। আগে যেমন আমি লিচুতলায় ছিলাম, যখন আমি আগে কাজ করতাম, তখন টুক করে গিয়ে নেমে পড়তাম স্কুলে, খুব কাছেই ছিল। কিন্তু এখন আমাকে অনেকটা যেতে হয়। তো আমি তো রেডি হয়ে গেছি, কিন্তু দোনো করছি, কুনাল বলছে কী করে যাবে, ভিজে যাবে, তারপরে ভিজে জামা কাপড় পরে এতক্ষণ স্কুলে থাকাটা খুব টাফ। তো যাই হোক, আমি এখন আমাদের যে হেডমিস্ট্রেস তাকে ফোন করলাম যে এখন যা টাইম হয়েছে তার মধ্যে তো আমি স্কুলের জন্য বেরিয়ে যাই, কিন্তু এখন যা বৃষ্টি পড়ছে আর যা লাইটনিং হচ্ছে তো বাড়ি থেকে বেরোতেও পারছি না দিদি। তো বললো কোনো অসুবিধা নেই, মানে একজন টিচার থাকে আমাদের স্কুলের পাশেই ওনার বাড়ি, তো ও স্কুলে চলে গেছে অলরেডি। তো বলেছে, ওকে আমি বলে দিয়েছি যে বোর্ডে লিখে দিতে রেনি ডে অ্যান্ড হলিডে। তো যাই হোক, বেঁচে গেলাম, আর বেরোতে হলো না, নাহলে আজকে যে কী দুর্গতিটাই না হতো তোমাদের আর বলে বোঝাতে পারবো না। তোমার স্কুল যাওয়াই ভালো, বুঝলে তো। তুমি স্কুল না গিয়ে এখন বাড়িতে তুমি রেস্ট করো, সেটা না, তুমি এখন এইসব ঝাড়াঝাড়ি শুরু করেছো। আমার চুপচাপ বসে থাকতে ভালো লাগে না, আর আনএক্সপেক্টেড ছুটি পেয়ে বেশ ভালোই হলো, হাতে অনেকটা টাইম পেয়ে গেলাম। আর এগুলো একটু কাজ করে নিলাম, এগুলো সব তুলে ধুয়ে কেচে দিয়েছিলাম, তো বেশ সুন্দর করে ঝেড়ে ঝুড়ে আবার। এই ছুটিটা সম্পূর্ণ আমার জন্য হলো, বরুণ দেবের সাথে আমার কথা হয়েছিল। কেন, তুমি একেবারে সেই ওয়েদার মিনিস্টার। আমাকে তো বলছিলে, নিজে কি করছো, সেই সকাল থেকে ঝাড় দিয়েই যাচ্ছ। সত্যি বর্ষাকালে যেমন আমাদের খুব চুল ওঠে, আর বর্ষাকালে ওদেরও খুব লোম পড়ে। কি হচ্ছে তাহলে আজকে রান্না, রেনিডে স্পেশাল খিচুড়ি? না তাহলে তাহলে কি? হ্যাঁ, ও শুক্তো হচ্ছে, আর এখানে দেখতে পাচ্ছি ডিম ভাজা হয়েছে। ডিম ভেজে কারি না দম? ও আমাদের ইলিশ মাছ, ও আমাদের তো ইলিশ মাছ আছে তুলে। এটা কি ভাপা না দই ইলিশ? দই ইলিশ। তাহলে আজকে রেনিডে ছুটি হয়ে গেল, আজকে রেনিডে ভাপা ইলিশ হচ্ছে। তো মানে আগের দিনটা কিন্তু ভালোই যাচ্ছে, সবার খারাপ যাচ্ছে। আর একজন আগে এসেই দাঁড়িয়ে আছে, ওর নাকি বিশাল খিদে পেয়েছে, হবে 1:10 হয়ে গেছে। ও মা, মা খাবার বাড়ো। আমরা হাসাহাসি করছিলাম আমি আর কুনাল, যে এটা রেনি ডে না সানি ডে, কারণ একটু বাদেই খুব জোর রোদ্র উঠেছিল। এখন আবার দেখো সেই ক্লাউডি ওয়েদার, তো আবার একটু বাদে নামবে। তো যাই হোক, একটা এক্সট্রা ছুটি পেয়ে বেশ ভালোই লাগছে। আর এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে। স্নান টান করে উঠে আমি টিউশনের খাতাটাও লিখে রেখে দিয়েছি, কাজটা অনেকটা মিটে গেল। এখন খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। কেন বলো তো, সেই স্কুল যাওয়া বলে তো 8:45-র সময় ব্রেকফাস্ট করেছি, আর সাধারণত বাড়িতে থাকলে 8:45-র সময় তো ব্রেকফাস্টটা হয় না, ওই জন্য খিদেটা একটু বেশিই পেয়ে গেছে। আজকে লাঞ্চের মেনুতে রয়েছে শুক্তো, আর এখানে হচ্ছে কি বলে ডিমের অমলেট করে কারি করে দেওয়া হয়েছে। আর আমাদের তো তোমাদেরকে বললামই দই ইলিশ। আর এখানে রয়েছে পেঁপের চাটনি, যেটাকে আমরা প্লাস্টিক চাটনি বলি। আমপান মানে আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে আমার টিউশনের, সেখানে লিখেছে, আর সবাই সকাল থেকে সবাই হ্যাপি বার্থডে উইশ করছে। আজকে হচ্ছে আমার স্টুডেন্ট নাইনিশের বার্থডে, মানে যে হচ্ছে ওই জন্মাষ্টমীর ব্লগে নন্দলাল সেরেছিল তার। তোর বাবা মা বলে গেছে, যদিও পড়ে উঠে আমরা খুবই ক্লান্ত থাকি, তাও একটু নেমন্তন্ন রক্ষা করাটা মনে হয় উচিত। তা আমাদের প্ল্যান ছিল, আমি যখন স্কুল থেকে ফিরবো, ফেরার সময় আমি এখন আর গিয়ে ওর জন্য একটা গিফটও কিনে নেবো, আর পড়িয়ে ঠড়িয়ে উঠে যাবো। কিন্তু দেখলে তো হঠাৎ করে একটা ডে অফ হয়ে গেল, তো ভালোই হলো, একটু রেস্টও হয়ে গেল। এখন আমি চলে যাচ্ছি টিউশন ক্লাসে, তো যাওয়ার সময় তখন একটা কিছু কিনে নেবো ওর জন্য।
সকাল থেকে তো বৃষ্টি হচ্ছে দেখতেই পেয়েছো, দুপুর থেকে পুরো বৃষ্টিটা কমে গেছিলো। এখন ঠিক এই 7টা থেকে আবার বৃষ্টিটা শুরু হয়েছে। আমি বললাম যে কি করে যাবে, তা ও বললে যে না গেলেও তো নয়, নেমন্তন্ন যখন করেছে আমি ঠিক আছে চলো, যদি না হয় টোটো করে চলে যাবে, তাই তো? হ্যাঁ, কেন বলো তো, কেননা বাইকে করে যাওয়া সম্ভব নয়, বৃষ্টি হচ্ছে, বা হঠাৎ করে যদি বৃষ্টি চলেও আসে তখনও মুশকিল। আর সেকেন্ডলি হচ্ছে এই জল এখনো বৃষ্টিটা কম কম পড়ছে, যদি সেরকম হয় ছাতা নিয়ে বাইক নিয়ে বেরোবে, কারণ টোটোর জন্য আবার রাস্তায় দাঁড়িয়ে থাকতে হবে, কখন আসবে আমাদের উঠতে হবে, এই অনেক ঝামেলা। আর আমাদের গাড়ি বার করা এই বৃষ্টির মধ্যে, মানে আবার শেষে ঢোকানো মানে তারপরে আবার ওদের ওখানে আমি গলি চিনি না, সরু গলি হলে গাড়ি নিয়ে আবার ঢুকে আবার প্রবলেমে পড়বো। ঠিক আছে চলো, তুমি আগে সেজে নাও, ততক্ষণে আমি ব্যবস্থা করছি। বলছি যে ছোট ছাতাটাই নেবো নাকি না বড় ছাতাটা নেবো? বড়টা নিলে তো, হ্যাঁ ওইটাই হচ্ছে কথা। এই নাও ছাতা ধরো। এখন আমরা মোটামুটি হ্যাঁ রেডি হয়েই গেছি। নাও ধরো। যা হোক তা হোক করে রেডি করেছি, না কোনো আয়রন করা আছে না কিছু। আর এই সব থেকে পেছনে লেগেছে এই বৃষ্টিটা না হলে ধীরে সুস্থে আনন্দে করে যাওয়া যেত। চলো চলো, আমরা বেরিয়েই টোটো পেয়ে গেছি, গাড়ি আর নিয়ে একদম বাড়ির দোরগোড়া থেকে। এবারে একটা গিফট নেবো, দিয়ে বেরিয়ে যাবো। কি চেস মানে এই বৃষ্টির মধ্যে এখন গিফট কেনাটাও মানে খুব মানে হ্যাপা যাকে বলে। চেস তো ওটা ম্যাগনেটিক যে চেস বোর্ডগুলো হয় না, সেই একটা সেলিব্রেশন, আর একটা সেলিব্রেশন নেওয়া হয়। দিয়ে দিন, ঢুকিয়ে দিন। কিন্তু গিফট র্যাপ আর করা হচ্ছে না, আর করতে হবে না, চলো। সেই যেদিন কুনাল ছিল না, আমি স্কুল থেকে ফিরছিলাম টোটো করে, সেই আমার টোটো চাপা। তুমি কবে লাস্ট টোটো চেপেছিলে মনে আছে? এটাই ভালো হলো না, বাইকে এত বৃষ্টির মধ্যে টেনশন। আমি বললাম দেখো বাড়ির দোরগোড়া থেকে উঠবো, বাড়ির সামনেই আবার নেমে যাবো, আসার সময় তাই কোনো টেনশন থাকবে না। একদম টোটোটাই আমার মনে হয় বেস্ট, আর বেশ ভালোও লাগে, ওই জন্য মিলে বহুদিন বাদে চলে যাচ্ছি। Hey, I got something to say. I'm just so sick of hearing everyone complain. I know it's tough and I know there's pain, but hitting bottom is the only way to change. So I'll keep hustling, you keep struggling. Bitch, I'm humbling, keep bumbling. I'll keep doubling, you keep bluffing. You've got nothing, I'll keep hustling. সবার আগে খেতে বসে গেছে ফার্স্ট ব্যাচেই আমরা। অ্যাকচুয়ালি কি বৃষ্টিটা এমন পড়ছে, তো আমরা ওই জন্য তাড়াহুড়ো করেই চলে এসেছি এখানে, যে মানে জাস্ট অ্যাটেন্ড করে বেরিয়ে যাবো। তো ওই জন্য এখনো কেউ আসেনি। অ্যাকচুয়ালি কেন বলো তো, আজকে তো উইকডেজ পড়েছে না, স্যাটারডে সানডে হলে তাড়াতাড়ি লোকে আসে, উইকডেজ সবাই তো কাজ সেরে আসবে। তো যাই হোক, এই ওয়েদারে আমরা দেরি না করে একদম ফার্স্ট ওয়েদার সেরে আমরা বাড়ি চলে। আমাদের ফেভারিট, ওর ফেভারিট বিরিয়ানি, আমাদের সবার ফেভারিট বিরিয়ানি। আমাদের বৃষ্টি হচ্ছিল, আমরা ডিসাইড করেছিলাম যে আর আসতে বোধহয় পারবো না, কালকে নাইনিশ পড়তে গেলে ওকে ওখানে গিফটটা দিয়ে দেবো। তারপরে বৃষ্টিটা থামতে আমরা এলাম। তো তার আগে কোনার বসে তাহলে মা তো রান্না করে রাত্রে কী খাবো, তাহলে বরঞ্চ সুইগি থেকে বিরিয়ানি অর্ডার করি। এখানে সে বিরিয়ানি পেয়ে গেছে। খাওয়া হয়ে গেল। আর আমরা তো বেশ টোটো করে এলাম, কিন্তু আমাদের অভ্যাস তো এই হাঁটার অভ্যাস নেই। এখন টোটো খুঁজতে বেরিয়েছি। হ্যাঁ, টোটো খুঁজতে বেরিয়েছি, মানে এইখান থেকে মোড়ের মাথাটা যেতে হবে, হেঁটে গিয়ে ওখান থেকে টোটো পাবো। 9:10 বাজে। আর আজকে আমাদের লাকটা কত ভালো ছিল জানো, মানে আমরা জাস্ট গেটটা খুলেছি, আমাদের মোড়ের মাথায় গিয়ে টোটো ধরতে হতো। যেই বাড়ি থেকে গেটটা খুলেছি, দেখছি যে একজন হয়তো কাউকে ড্রপ করে দিয়ে সে যাচ্ছিল রোডটা, সঙ্গে পেয়ে গেছি। কপাল ভালো। যাকে রাত্রে ডিনারটা একটু হেভি হয়েছে, তো ওই জন্য একটু হেঁটে অ্যাডজাস্ট হয়ে যাবে। চলো, এই দিনটা বেশ ভালোই কাটলো। কিন্তু একটা টোটো পাওয়া গেছে, এই দাদাদের এখানে স্ট্যান্ড আছে, পেয়ে গেছি, ভালো হলো, হাঁটতে হলো না। চিন্তা করছিলাম যে হেঁটে যেতে হবে, পুরানের হাঁটার সময় তো মাথা ঘুরে না। চলো। Hey, I got something to say. I'm just so sick of hearing everyone complain. ওমা, তো আমরা বাড়ি চলে এসেছি।
আর এই যে এই দেখো ঘুমাচ্ছে এরা। ঘুমিয়ে পড়েছিলে নাকি? তো বাড়িতে ঢুকেই আগে একটু এসিটা চালিয়ে দিই। বাইরেটা না বৃষ্টি হয়েছে বলে বেশ ঠান্ডা ঠান্ডা, কিন্তু ঘরের ভেতরটা একটা ঘুমসুটি গরম। তো এখন একটুখানি চলুক, এক্ষুনি তো শুচ্ছি না, এখন জামা কাপড় ছাড়বো, একটু ফ্রেশ হবো। আর আমাদের আওয়াজ শুনে দেখো এরা দৌড়োদৌড়ি করছে। বেবি কোথায়? ছুকি বেবি কোথায়? তুই ঢুকেছিস? বেবিকে ডাক, বলেছি বেবিকে ডাক, ওইদিকে দেখছি আবার বেবি আছে কি। বেবিকে ডেকে নিয়ে যা, ওই বেবিকে ডাক যা। দেখো দেখো তোমার পুরো শুকছে সবাই মিলে। আরে আমরা কিছু খাইনি, বিরিয়ানি খেয়েছি। দেখো দেখো পুরো শুকছে ওগুলো। ও আমায় ছেড়ে বিরিয়ানি, মাংসের হাড্ডিগুলো তো আমি পেলাম। আরে এ আমায় শুকছে, ও তোমায় শুকছে, আর এই আমায় শুকছে। কি করবে মানে আনন্দে আত্মহারা, দেখো দেখে আমার। আর যেই দেখে আমরা জামা কাপড় পরেছি তখনই ওদের শুরু হয়ে যায়, মন মুখটা খারাপ একটুখানি হয়ে যায়। কেননা আমাদের মানে দুনিয়াটা ওদের শুধু আমাদের নিয়ে, আমাদের ছুকি ওরকম করিস না, দেখে না। কেমন করছে দেখো ছুকি। চলো ব্লগটাকে এবার শেষ চলো, করো, না। এবার একটু ফ্রেশ হবো আর একটু শোবো, আর ভালো লাগছে না। আর আজকের ব্লগটা যদি তোমাদের দেখতে ভালো লাগে তাহলে কি করবে? Do like, share, comment and do subscribe. Simple life #Bengali vlog our channel. So till then, good night and love you.